নমস্কার দাদা, কেমন আছেন? খুব ভালো। নামটা কি আছে? সৌমেন বাগ, কোথা থেকে এসেছেন? হাওড়া দাসনগর। আচ্ছা দাদা, এতটা দূর থেকে আজকে পূজার আমাদের যে স্পেশাল অফার চলছে, আমরা বলে থাকি 365 দিনে আমাদের দোকান খোলা থাকে, প্লাস কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। আপনি কি এসে সব খোলা পেয়েছিলেন? হ্যাঁ। আচ্ছা, তো আজকে আমাদের কাছে যে ধামাকা অফারে আপনি যে মাত্র 15,000 টাকা মেশিনটা বিল করলেন, আপনার প্রসেসরটা কি ছিল? Core i5। হ্যাঁ, Core i5 4th জেনারেশন। হ্যাঁ, আপনার 256 জিবি SSD দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে, 19 ইঞ্চি মনিটর দিয়ে, ট্রান্সফর্মার কিবোর্ড মাউস, ওয়াইফাই প্লাস মাউস প্যাড ছিল, সাথে পেয়েছেন একটা কুপন। তো সব মিলিয়ে পূজার এই অফারটা কেমন লাগলো? খুবই ভালো। আর আপনি বসে থেকে মেশিনটা রেডি করে নিয়েছেন তো? হ্যাঁ, নিজের সামনে থেকে সব কিছু। সব কিছু দেখে নিয়েছেন? হ্যাঁ, এত দূর থেকে এসে কি মনে হচ্ছে, আমাদের সব অফার ঠিকঠাক ছিল? অপারেটর ছিল, ব্যবহারও খুবই ভালো। আমাদের সব যারা সাপোর্ট ইঞ্জিনিয়ার ছিল সবাই ঠিকঠাক মতো আপনাকে বুঝিয়ে দিয়ে সব কিছু? থ্যাংক ইউ।